হ্যালো ভিউয়ার্স, আমার হাতে যে ছোট্ট জিনিসটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি ওয়াইফাই অ্যাডাপ্টার। এটির কাজ হলো ডেস্কটপ কম্পিউটারে ওয়াইফাই কানেক্ট করা। আমরা যারা ডেস্কটপ কম্পিউটার ব্যবহার করি তারা জানি যে ডেস্কটপ কম্পিউটারে কিন্তু বিল্ট ইন ভাবে কোনো ওয়াইফাই অ্যাডাপ্টার থাকে না মাদারবোর্ডের সাথে। এই কারণে কিন্তু আমরা ডেস্কটপ কম্পিউটারে ওয়াইফাই কানেক্ট করতে পারি না। তো ডেস্কটপ কম্পিউটারে ইন্টারনেট চালানোর জন্য অনেকে মডেম ব্যবহার করে, কিন্তু মডেমের দামও একটু বেশি, তাছাড়া আবার মডেম কিন্তু একটু ঝামেলার বিষয়। আবার অনেকে ব্রডব্যান্ডের লাইন ডাইরেক্ট পিসিতে লাগিয়ে দেয়। তাছাড়া স্মার্টফোনের মাধ্যমেও কিন্তু ডেস্কটপ কম্পিউটারে ইন্টারনেট কানেকশন দেওয়া যায় ইউএসবি কেবলের মাধ্যমে। এই বিষয়ে অনেক আগে আমার চ্যানেলে একটা ভিডিও আপলোড দেওয়া আছে, আপনারা উপরে আই বাটন থেকে সেই ভিডিওটি দেখে আসতে পারেন। কিন্তু এটাও কিন্তু একটু ঝামেলার বিষয় যে কেবলের মাধ্যমে কিন্তু মোবাইলটা আপনার পিসির সাথে লাগাতে হবে, তারপরে কিন্তু নেট কানেকশন দিতে হবে। কিন্তু ডেস্কটপ কম্পিউটার আপনি যদি এই ছোট্ট জিনিসটি ব্যবহার করেন তাহলে কিন্তু খুব সহজে ওয়াইফাই এর মাধ্যমে ইন্টারনেট কানেকশন দিতে পারবেন। যে কোনো ওয়াইফাই কিন্তু আপনি ডেস্কটপ কম্পিউটারে কানেক্ট করতে পারবেন। এমনকি আপনার মোবাইল ফোনের হটস্পট অন করে সেই মোবাইলের ইন্টারনেটটাও কিন্তু আপনি ডেস্কটপে ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে ইউএসবি ওয়াইফাই অ্যাডাপ্টার, অর্থাৎ ইউএসবি পোর্টের মাধ্যমে আপনাকে এটা ব্যবহার করতে হবে। তো এই ছোট্ট ইউএসবি ওয়াইফাই অ্যাডাপ্টারটি আমি কিনেছি দারাজ থেকে মাত্র 180 টাকা দিয়ে। আপনারা কিন্তু 180 থেকে 200 টাকার মধ্যে দারাজে এই জিনিসটা পেয়ে যাবেন। আর আপনারা চাইলে বাইরের দোকান থেকেও কিনতে পারেন। বাইরে বিভিন্ন দোকান থেকে কিনলে হয়তো দাম একটু কম বেশি নিতে পারে। তো বুঝতেই পারতেছেন এটা কিন্তু একদম কম দামের মধ্যে খুবই কাজের একটা জিনিস। এই ছোট্ট জিনিসটির মাধ্যমে কিন্তু আপনি ডেস্কটপ কম্পিউটারে যে কোনো ওয়াইফাই কানেক্ট করতে পারবেন। তো আজকে আমি আপনাদের দেখাবো এই ইউএসবি ওয়াইফাই অ্যাডাপ্টারটি আনবক্সিং এবং রিভিউ। তো ভিউয়ার্স, আমি এখন আপনাদের এই ইউএসবি ওয়াইফাই অ্যাডাপ্টারটি আনবক্সিং করে দেখাবো। দেখুন আমি আনবক্সিং করতেছি। এই যে কাগজটি এটা উঠিয়ে ফেলার পর এর মধ্যে একটা গুরুত্বপূর্ণ জিনিস আছে, সেটা হচ্ছে ছোট্ট একটা ডিস্ক। দেখুন এই যে ছোট্ট একটা ডিস্কের মধ্যে আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে। এই ডিস্কটি কিন্তু কাজে লাগবে। এই ডিস্কটি আমাদের কম্পিউটারে ইনস্টল করা লাগবে। মানে ইউএসবি আমরা যে ডেস্কটপ কম্পিউটারে যে ওয়াইফাই ব্যবহার করব এর জন্য যে প্রয়োজনীয় সফটওয়্যারগুলো লাগবে সেগুলো কিন্তু এই ডিস্কের মধ্যে দেওয়া আছে, এগুলো ইনস্টল করে নিতে হবে, ঠিক আছে। আর তারপরে যে মূল জিনিসগুলোর ভিতর দেখুন এই যে এর ভিতর দুইটা জিনিস আছে। এই যে এটা হচ্ছে মূল অ্যাডাপ্টার। দেখুন এটি হচ্ছে মূল যে অ্যাডাপ্টার সেটি হচ্ছে এটা, ঠিক আছে। এটা হচ্ছে কম্পিউটার ইউএসবি পোর্টে এটি ব্যবহার করতে হবে। আর এই যে যেটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এন্টিনা, ঠিক আছে। এটি হচ্ছে এন্টিনা। দেখুন এই এন্টিনা রাউটারে যেমন এন্টিনা থাকে না, এতেও তেমন কিন্তু এন্টিনা আছে, ঠিক আছে। তো এই এন্টিনাটা কি করতে হবে, দেখুন এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে এখানে এন্টিনাটা লাগিয়ে দিতে হবে। মানে এটা কিন্তু প্যাচ আকারে, দেখুন প্যাচ এরকম দিয়ে এটা প্যাচ ঘুরিয়ে এরকম লাগিয়ে দিতে হবে। দেখুন এটা আমি লাগিয়ে দিলাম। তো এই এন্টিনাটা চাইলে আপনি এরকম সোজা করতে পারবেন, আবার এরকম ভাঁজ করতে পারবেন। দেখুন এর মধ্যে কিন্তু এই তিনটা জিনিস ছিল, এন্টিনা ছিল, মূল ইউএসবি ওয়াইফাই অ্যাডাপ্টার যেটা সেটা ছিল, আর হচ্ছে এই ডিস্কটা। এই তিনটা জিনিস কিন্তু আমরা এর মধ্যে পেয়ে গেছি। তো আমি আপনাদের এখন ডেস্কটপ কম্পিউটারে গিয়ে দেখাবো যে কিভাবে ডিস্কটা ইনস্টল করবেন, সবকিছু দেখাবো যে কি করা লাগবে। তো এখন আমি আমার ডেস্কটপ কম্পিউটার এটি ব্যবহার করে ওয়াইফাই কানেক্ট করে আপনাদের ইন্টারনেট ব্রাউজ করে দেখাবো। তো চলুন আমরা চলে যাই কম্পিউটারে। তো ভিউয়ার্স, প্রথমে আমি যেটা করব যে এই যে আমার কম্পিউটারের যে ডিভিডি ড্রাইভ সেখানে আমি দেখুন এই যে ডিস্কটি, এই ডিস্কটি বসিয়ে দেবো, ঠিক আছে। দেখুন ডিভিডি ড্রাইভটা আমি খুললাম, খুলে দেখুন এখানে এই যে মাঝখানে এই যে ছোট ডিস্কের জন্য যে এই যে জায়গাটা এখানে বসিয়ে দিলাম ডিস্কটা। দেখুন ডিভিডি ড্রাইভটা লাগিয়ে দিলাম। এবার আমি কম্পিউটার স্ক্রিনে নিয়ে যাব আপনাদের। তো ভিউয়ার্স, ডিস্কটি কম্পিউটারে প্রবেশ করানোর পরে আমাকে যেটা করতে হবে, দেখুন আমি চলে যাবো যে মাই কম্পিউটারে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে ওয়াইফাইয়ের চিহ্ন, এই যে ডিভিডির এখানে ওয়াইফাইয়ের চিহ্ন চলে আসছে, দেখতে পাচ্ছেন। তো আমি কি করবো, এই যে ডিভিডি ড্রাইভ এখানে ডবল ক্লিক করব। ডবল ক্লিক করার পর এরকম একটা উইন্ডো আপনার সামনে চলে আসবে। দেখুন এখান থেকে আপনি যে অপারেটিং সিস্টেম ব্যবহার করেন সেটা আপনাকে সিলেক্ট করতে হবে। দেখুন আমরা সাধারণত সবাই কিন্তু উইন্ডোজ ব্যবহার করি, যেমন আমি এই যে উইন্ডোজ 10 ব্যবহার করতেছি। তো এই কারণে আমি এখান থেকে ক্লিক করব উইন্ডোজ। তো তারপর একটু ওয়েট করতে হবে। ওয়েট করার পর দেখুন এটা ইনস্টল হবে এভাবে। দেখুন এখান থেকে এরকম নেক্সটে ক্লিক করে আপনাকে কিন্তু ইনস্টল করতে হবে, ঠিক আছে। তো দেখুন একটু ওয়েট করবেন, ইনস্টল হচ্ছে সবকিছু। দেখুন এখান থেকে যে ইয়েস আই ওয়ান্ট টু রিস্টার্ট মাই কম্পিউটার, মানে আমি আপনাদের রিকমেন্ড করবো যে এটা ইনস্টল করার পরে কম্পিউটার একবার রিস্টার্ট করে নেবেন, ঠিক আছে। তো এখানে ফিনিশে ক্লিক করলে কিন্তু কম্পিউটারটা রিস্টার্ট হবে। তো আমার রেকর্ডিং চলতেছে, তো এই কারণে আমি ফিনিশ আগে ক্লিক করতেছি না, রেকর্ডিং কেটে দিয়ে তারপর ফিনিশে ক্লিক করবো। তো ভিউয়ার্স, ডিস্কটি ইনস্টল করার পরে এবার আমাদের যেটা করতে হবে যে এই যে ওয়াইফাই অ্যাডাপ্টারটি, মূল যে ওয়াইফাই অ্যাডাপ্টারটি, এটা আমাদের এখন যে কম্পিউটার যে কোনো একটি ইউএসবি পোর্টে লাগাতে হবে, ঠিক আছে। তো আমি দেখুন কম্পিউটারের একটি ইউএসবি পোর্টে, এই যে একটি ইউএসবি পোর্টে আমি এটা লাগিয়ে দিচ্ছি। দেখুন ওয়াইফাই অ্যাডাপ্টারটি লাগিয়ে দিলাম। এবার আমাদের কম্পিউটারে যা করতে হবে সেটা আমি আপনাদের এখন দেখাবো। তো চলুন আমরা আবার চলে যাই কম্পিউটার স্ক্রিনে। ভিউয়ার্স দেখুন ওয়াইফাই অ্যাডাপ্টারটি কম্পিউটারে ইউএসবি পোর্টে লাগানোর পরে দেখবেন একটা জিনিস আপনি খেয়াল করবেন, এই যে কম্পিউটারের নিচে এই যে ডান পাশে দেখুন এখানে কিন্তু এই যে ওয়াইফাইয়ের একটা অপশন চলে আসছে। দেখুন এই অপশনটা কিন্তু আগে থেকে থাকবে না। আপনি যখন ডিস্কটি ইনস্টল করার পরে যখন ইউএসবি ওয়াইফাই অ্যাডাপ্টারটি আপনি ইউএসবি পোর্টে লাগাবেন কম্পিউটারের, তখন কিন্তু এই ওয়াইফাইয়ের অপশনটা কিন্তু চলে আসবে। দেখুন এখানে ওয়াইফাইয়ের অপশন চলে আসছে। তো আমি এখানে ক্লিক করব।
এখানে ক্লিক করার পর এখানে দেখুন এই যে আপনার আশেপাশে যে ওয়াইফাইগুলো আছে বা আপনার মোবাইলের হটস্পট অন থাকলে সেটা এখানে দেখাবে, বা আপনার বাড়িতে যদি ওয়াইফাই থাকে সেটা এখানে আসবে, মানে মোবাইলে যেরকম আসে, ঠিক আছে। তো দেখুন আমার বাসায় এই যে তমাল, এটা হচ্ছে আমার ওয়াইফাই। তো এখন এটা আমি আপনাদের কানেক্ট করে দেখাবো। দেখুন এখানে তমাল আমি ক্লিক করতেছি, ক্লিক করার পরে দেখুন কানেক্ট অটোমেটিক্যালি যদি আপনি সিলেক্ট করে দেন তাহলে অটোমেটিক সবসময় আপনার ওয়াইফাইটা কানেক্ট হবে। তো আমি দেখুন অটোমেটিক্যালি সিলেক্ট করে দিয়েছি। তো এখন যদি আমি কানেক্ট করি পরবর্তীতে কিন্তু অটোমেটিক্যালি এমনিতেই কানেক্ট হবে। তো এটা আমি সিলেক্ট করা থাকলো। তারপরে দেখুন আমি এখানে কানেক্টে ক্লিক করতেছি। দেখুন এখানে এবার ওয়াইফাইয়ের যে পাসওয়ার্ডটা, সেই পাসওয়ার্ডটা কিন্তু দিতে বলতেছে। তো আমি পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। এখন আমি পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। এখন এখানে আমি নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে দেখুন ভেরিফাইং অ্যান্ড কানেক্টিং, দেখুন কানেক্টেড হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমার ওয়াইফাইটা কিন্তু কানেক্টেড হয়ে গেছে, ঠিক আছে। তো দেখুন এখন আমি আপনাদের একটু ব্রাউজ করে দেখাচ্ছি। দেখুন দেখুন এখানে গুগলে আসলাম। গুগলে আসার পর আমি যদি কোনো কিছু সার্চ করি, দেখুন এটা লিখে আমি সার্চ করলাম। সার্চ করলে দেখুন দেখুন ইন্টারনেটটা কিন্তু চলতেছে খুব সুন্দরভাবে, কিন্তু ইন্টারনেট ব্রাউজ করতে পারতেছি আমি, ঠিক আছে। দেখুন তো এখানে আর কিছু গুরুত্বপূর্ণ কথা বলে রাখি। দেখুন আপনি সব কিছু করার পর একটি সমস্যায় পড়তে পারেন, যে এখানে কানেক্ট করার পরে এই পাসওয়ার্ড দিয়ে কানেক্টে নেক্সটে ক্লিক করলে আপনারা কিন্তু হয়তো আপনাদের দেখাতে পারে যে ক্যান নট কানেক্ট, এরকম কোনো কিছু দেখাতে পারে, ঠিক আছে, মানে কানেক্ট হতে চাচ্ছে না এরকম কিছু দেখাতে পারে। তো দেখুন আপনি কী করবেন, যদি কানেক্ট না হয়, ক্যান নট কানেক্ট যদি দেখায়, তাহলে কী করবেন, দেখুন এই ওয়াইফাই এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে এই যে নেটওয়ার্ক সেটিংয়ে যাবেন। এই যে দেখুন এখানে দেখতে পাচ্ছেন চেঞ্জ অ্যাডাপ্টার অপশন, এই চেঞ্জ অ্যাডাপ্টার অপশনে ক্লিক করবেন। তারপর এখান থেকে যে দেখতে পাচ্ছেন এখানে ওয়াইফাই নতুন একটা অপশন চলে আসছে, দেখুন ওয়াইফাই, ঠিক আছে। ওয়াইফাইয়ের এখানে ডান বাটনে ক্লিক করে দেখুন প্রথমে কী করবেন, এই ডায়াগনস, এই যে ডায়াগনস এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর অটো হবে। তো তারপর এটা আমি ক্লোজ করে দিলাম। দেখুন তারপরে কি করবো, এটা ওয়াইফাইয়ের এখানে আবার ডান বাটনে ক্লিক করে আবার প্রপার্টিসে যাব। প্রপার্টিসে যাওয়ার পর এখানে আপনি একটা কাজ করতে, দেখুন এখানে এই যে ইন্টারনেট প্রোটোকল ভার্সন 4, এখানে আমি ডবল ক্লিক করব। এখানে ডবল ক্লিক করে দেখুন আপনাদের এই যে এইটা সিলেক্ট করা থাকতে পারে, দুইটাই হচ্ছে যে এইটা সিলেক্ট করা থাকতে পারে। আপনারা কি করবেন, এই যে অবটেইন অ্যান্ড আইপি অ্যাড্রেস অটোমেটিক্যালি, এটা সিলেক্ট করবেন, ঠিক আছে। এটা সিলেক্ট করে দিবেন। এটা সিলেক্ট করে দিয়ে আপনারা কি করবেন, ওকে দিবেন। ওকে দিয়ে এখানেও ওকে, ঠিক আছে। ওকে দেওয়ার পর দেখবেন আপনাদের ইন্টারনেটটা কানেক্ট হয় কিনা, ঠিক আছে। তো তারপরও যদি কানেক্ট না হয় তাহলে আর একটা উপায় আমি দেখাচ্ছি কী করবেন। এই যে মাই কম্পিউটার যাবেন, মাই কম্পিউটারের যে এখানে মাই কম্পিউটার ডান বাটনে ক্লিক করে এখানে যে ম্যানেজে যাবেন। দেখুন এখানে কি করবেন, এই যে ডিভাইস ম্যানেজারে ক্লিক করব। দেখুন ডিভাইস ম্যানেজারে ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন এই যে নেটওয়ার্ক অ্যাডাপ্টার্স, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এই যে দেখুন এই যে এটা হচ্ছে আমার ওয়াইফাই অ্যাডাপ্টার, ঠিক আছে। তো এখানে আমি ডান বাটনে ক্লিক করবো, মাউসের ডান বাটনে ক্লিক করে দেখুন আপডেট ড্রাইভার সফটওয়্যার, এই আপডেট ড্রাইভার সফটওয়্যারে ক্লিক করবেন, ঠিক আছে। তো আপডেট ড্রাইভার সফটওয়্যার আমি ক্লিক করতেছি। তো তারপর এখান থেকে সার্চ অটোমেটিক্যালি ফর আপডেট ড্রাইভার সফটওয়্যার, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর তারপর এটা ক্লোজ দিব। তো তারপর আপনি দেখবেন যে ইন্টারনেটটা কানেক্ট হয়েছে কিনা। তো এই কাজগুলো করলে আশা করি ইন্টারনেট কানেক্ট হয়ে যাবে। যদি কোনো সমস্যা হয় তাহলে সেটা সলভ হয়ে যাবে। তো তারপরও হয়তো আপনার কানেক্ট নাও হতে পারে। তো সেই জন্য আপনি কি করবেন, একটু ইউটিউবে ঘাটাঘাটি করবেন। ইউটিউবে এই বিষয়ে অনেক ভিডিও আছে। তো আশা করি কোনো সমস্যা হবে না, কানেক্ট হয়ে যাবে, ইন্টারনেটটা করে ফেলতে পারবেন কানেক্ট এই অ্যাডাপ্টারের মাধ্যমে। তারপরে যদি কোনো সমস্যায় পড়েন তাহলে একটু আমি যে উপায়গুলো দেখালাম এইগুলোর মাধ্যমে একটু ট্রাই করে দেখবেন কানেক্ট হয় কিনা। তারপরেও যদি না হয় তাহলে একটু ইউটিউবে ঘাটাঘাটি করবেন, তাহলে আশা করি ওয়াইফাই কানেক্ট করতে পারবেন। তো ভিউয়ার্স এই ছিল এই ইউএসবি ওয়াইফাই অ্যাডাপ্টারটির আনবক্সিং এবং রিভিউ। আশা করি ভিডিওটি ভালো লাগছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। কোনো কিছু জানার থাকলে অবশ্যই সেটা কমেন্ট বক্সে আমাকে জানাবেন। আর আপনি যদি এই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ নিচ থেকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে একটা ক্লিক করে দিবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।